মেকানিক্যাল কিবোর্ডের কথা বলতে গেলে বেশিরভাগ মানুষেরই একটা মতামত থাকে, সেটা হচ্ছে ওয়াও ইটস ভেরি কুল বাট ইটস আউট অফ মাই লিগ। অ্যান্ড আমাদের এই লিগে আসার জন্য ওভার দি ইয়ার্স অনেক কোম্পানি মিড বাজেটে অনেক ধরনের মেকানিক্যাল কিবোর্ড রিলিজ করেছে। অ্যান্ড দি Redragon K551 Vara RGB mechanical keyboard is one of the best of them, with a great build, a very good typing experience, RGB lighting, and a very good price. আনবক্সিং নিয়ে খুব বেশি একটা কথা বলবো না, বক্সটা ডিসেন্ট অ্যান্ড বক্সের ভিতরে রয়েছে একটা কিক্যাপ পুলার, কিবোর্ড আর দ্য ইনফেমাস ইউজার ম্যানুয়াল। সর্বপ্রথমে কিবোর্ডটা হাতে নিলে বুঝতে পারবেন যে ইট ইজ মেড লাইক এ ট্যাঙ্ক, ইটস অ্যাকচুয়ালি ভেরি হ্যাভি অ্যান্ড ইটস কোয়াইট ডেন্সড, বেশ কম্প্যাক্ট আর এই ডিজাইনটাও আমার কাছে বেশ মিনিমালিস্টিক মনে হয়েছে, যা অ্যাকচুয়ালি আই প্রেফার। পিছনের দিকে রয়েছে রাবার স্ট্যান্ড আর এর জন্য বেশ ভালো গ্রিপ পাওয়া যায়, সো খুব সহজে স্লাইড করে না ডেস্কের ওপর এদিক ওদিক। ইউএসবিটা গোল্ড প্লেটেড আর ইন কেস কেউ না জেনে থাকেন গোল্ড প্লেটেড ইউএসবি কানেক্টিভিটির জন্য বেটার, যদিও একটাই আক্ষেপ থেকে যায় যে সেটা হচ্ছে এর ইউএসবি কেবলটা ব্রেডেড কেবল না, ইটস এ নন ব্রেডেড কেবল। সাউন্ড টেস্টের আগে বলে নিই এর একটি ফুল সাইজড 104 কি লেআউট কিবোর্ড উইথ অ্যান্টি ঘোস্টিং অবভিয়াসলি। সো ফার্স্টে একটু বড় মনে হলো, কিছুদিন পরে বুঝবেন যে এটা অ্যাকচুয়ালি বেশ কম্প্যাক্ট অ্যান্ড সাইজ অ্যাকচুয়ালি ইট গ্রোজ অন ইউ। সুইচ হিসেবে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটাতে ইউজ করা হয়েছে হট এন্ড ব্লু সুইচেস, আরেকটাতে ইউজ করা হয়েছে হট এন্ড রেড সুইচেস। আমার কাছে যে ভ্যারিয়েন্টটা আছে এটাতে ইউজ করা হয়েছে হট এন্ড ব্লু সুইচেস, যা চেরি এমএক্স ব্লু এর চাইনিজ ইকুইভ্যালেন্ট। বাট সুইচগুলো অ্যাকচুয়ালি বেশ ভালো, ডিউরেবল, ট্যাকটাইল অ্যান্ড ক্লিকি, প্লাস মিডিয়া কন্ট্রোলের জন্য 12টা কি রয়েছে F1 থেকে F12। সুইচগুলোর অ্যাক্টিভেশন ফোর্স অ্যারাউন্ড 60 ± 15 গ্রাম। এবার আসা যাক সাউন্ড টেস্টে। সুইচগুলো সাউন্ড বেশ ভালো, আর হচ্ছে চিপ সুইচগুলোর মতো ঝনঝন একটা আওয়াজ হয় না, সো ইয়া এটা বেশ ভালো। সুইচগুলো একটু কনকেভ শেপের, আর একটা জিনিস হলো যে টাইপিং করার সময় আঙুল স্লিপ করে না এই শেপের কারণে, সো দ্যাটস এ গুড থিং। আর ফন্ট হিসেবে ইউজ করা হয়েছে একটা গেমিং ফন্ট। আমার কাছে গেমিং ফন্টটা খুব বেশি একটা ভালো লাগে নেই, আবার হচ্ছে খুব বেশি যে খারাপ লাগছে তাও না, মানে আমার মনে হয় যে অন্য কোনো ফন্ট ইউজ করলে আমার কাছে আরেকটু বেশি ভালো লাগতো। এবার আসি RGB নিয়ে। নিজের ইচ্ছা মতো কাস্টমাইজড RGB প্যাটার্ন সেট করার মতো কোনো সফটওয়্যার ইনক্লুড করা হয়নি, বাট এতে বেশ কয়েকটা প্রিসেট RGB প্যাটার্ন রয়েছে যার ভেতরে আপনি সুইচ করতে পারেন। ফাংশন প্লাস ইনসার্ট, হোম, পেজ আপ, ডিলিট আর পেজ ডাউন কিতে প্রেস করে আপনি ইফেক্টগুলোর মধ্যে বা RGB প্যাটার্নগুলোর মধ্যে টগল করতে পারবেন। আর ফাংশন প্লাস ভলিউম আপ অ্যান্ড ডাউন কিতে প্রেস করে আপনি RGB লাইটগুলো ব্রাইটনেস লেভেল সেট করে নিতে পারবেন। আর হচ্ছে ফাংশন প্লাস এবং মাইনাস কিতে প্রেস করে আপনি RGB ইফেক্টগুলোর স্পিড নির্ধারণ করতে পারবেন। আমি এখন কিছু RGB ইফেক্ট প্লে করছি যাতে করে একটু আইডিয়া পাওয়া যায়। অ্যান্ড বিফোর দ্যাট, if you're enjoying the content, a sub would be massively appreciated, and আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কসগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, so make sure to join us.
এখন যদি সব কিছু মিলিয়ে বলতে যাই তাহলে এর প্রাইস হচ্ছে $40 থেকে $45, তার মানে 4000 টাকার মতো, 4000 থেকে 4200 পড়তে পারে। সো এই দামের মধ্যে আপনি পাচ্ছেন গ্রেট বিল্ড, very good typing experience, then great RGB lighting, and I mean everything you could ask for in a budget mechanical keyboard. I mean it's not budget, but I mean mid-budget mechanical keyboard. Even though এটা 2014 সালে রিলিজ করা একটা কিবোর্ড, but it is still a complete package. So obviously this is worth every single penny you pay for it. But সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশের সবগুলো অ্যাকচুয়ালি রেডড্রাগন কিবোর্ড খুব বেশি ইম্পোর্ট করে না। আমি কোভিড-19 প্যান্ডেমিক শুরু হওয়ার আগে দেখেছিলাম যে হ্যাঁ কয়েকটা সব কিবোর্ডগুলো ইম্পোর্ট করা শুরু করেছে, কিন্তু এর প্যান্ডেমিকের ফলে আবার সব কিছু অফ হয়ে গেছে। সো আমার মতে আপনি যদি তাদের সাথে কথা বললে এটি ইম্পোর্ট করাতে পারেন একটা রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে অবভিয়াসলি করবেন। অ্যান্ড আজকে এ পর্যন্তই। I'll talk to you soon enough and peace.